আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো। বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকবে। সার্কিটটি মেরামত করার পর জাস্ট অফ করে দিলেই ইনকিউবেটর আগের মতো চলতে থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আমাদের একটি হ্যাচারির 10,000 ডিমের ইনকিউবেটর দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের 6,100 ডিম ধারণ ক্ষমতার সেটার। এর পাশে রয়েছে 2,102 ডিম ধারণ ক্ষমতার হ্যাচার। আর এখানে আমাদের বর্তমানের যে আধুনিক প্রযুক্তি রোবোটিক মোডের যে ফ্যানটি এই ইনকিউবেটরগুলোতে বিদ্যমান, অর্থাৎ আপনার ইনকিউবেটরে অত্যধিক টেম্পারেচার বৃদ্ধি হয়ে গেলে আমাদের বা বাইরের কোনো ইনকিউবেটরের কিছু করার ছিল না, কারণ প্রতিটি বড় বড় হ্যাচারিতে এয়ার কন্ডিশনের সুব্যবস্থা রাখতে হয়। এজন্য রাখতে হয় যদি তীব্র গরমের তাপমাত্রা বৃদ্ধি হয়ে যায় কিংবা আর্দ্রতা বৃদ্ধি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের এই ইনকিউবেটরগুলো তাপের সাথে তাল মিলিয়ে ধীরে ধীরে ইনকিউবেটরের ইনসাইড টেম্পারেচারকে কন্ডিশন করবে। আনুমানিক 65 থেকে 75% হিউমিডিটিকে এই ফ্যানটি রোবোটিক মোডে কমিয়ে দিতে সক্ষম। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 10,000 ডিম ধারণ ক্ষমতার, মাসে 10,000 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা পেতে সক্ষম হয়েছেন। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। 1997 সাল থেকে আমরা দীর্ঘ বছরের অভিজ্ঞতার আলোকে প্রস্তুত করছি নিজস্ব কারখানায় আধুনিক ইনকিউবেটর কন্ট্রোলার। ক্রেতা সামান্য ইলেকট্রনিক্স জ্ঞান থাকলে তিনি প্রায় 90% নিজের ইনকিউবেটর সমস্যা সমাধান করতে পারবে। পাশাপাশি আমাদের অনলাইন সাপোর্ট এবং ম্যানুয়াল দেখেও উনি মেরামত করতে পারবেন। যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ 1/2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপ্পি ভাই পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারি না। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিক্স হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। আমরা সর্বনিম্ন 80 ডিম থেকে শুরু করে 1,15,200 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করছি। আর আমাদের ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারস্যাম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের স্যাটার এবং হ্যাচার। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা খুব সহজেই আমাদের ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে আপনারা অনায়াসে আমাদের ইনকিউবেটরের পাশাপাশি সকল প্রকার পণ্যের মূল্য তালিকা পেয়ে যাবেন, যেমন চাইনিজ পোলট্রি নিপল ডিঙ্কার্স, জাম্বো ডিঙ্কার্স, প্যান ফিডার্স, হট ডিপ গ্যালভানাইজড লেয়ার ও ব্রয়লার কেস,
কমপ্লিট পোল্ট্রি কন্ট্রোল হাউস, গবাদি পশুর মেস্ট কুলিং সিস্টেমগুলো। প্রতিটি পণ্যের মূল্য আলাপে কিছুটা কম বেশি করা যাবে। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।